হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে হলো লক্ষ্মী পুজোর পরের দিন। ওই যে দেখতে পাচ্ছ আমার দরজার ওখানে আমি একটা ছোট্ট আলপনা দিয়ে রেখেছি। তো আজকে আমি তোমাদেরকে আমার কিচেন ট্যুর করাবো। কিচেনটা খুব একটা ভালো নয়, মানে সেভাবে যেরকম বড় বড় ইউটিউবাররা যেরকম হয় আমি ওরকম একটু একটু করে মানে করবার চেষ্টা করছি, কিন্তু সেভাবে দেখতে গেলে হয়তো অনেকেরই সেটা মনে হবে যে এটা একটা খুবই সাধারণ কিচেন, কেন এটাকে আমি দেখাচ্ছি। কিন্তু এর দেখাবার পেছনে অনেকগুলো কারণ আছে। কারণ এটা হচ্ছে আমার নিজের আর্নড প্রপার্টি। এটা একটা ডুপ্লে হাউস। আর আমি যে সোসাইটিতে থাকি এটা একটা মানে যে একটু ইন্টেরিয়ার সোসাইটিতে থাকি। আমার 3টে বেডরুম এবং মানে কিচেন এবং 3 বাথরুম। তো এই যে পেছন দিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার ড্রয়িং কাম কী বলে ওটাকে, ড্রয়িং কাম ডাইনিং যেটা আছে, হল যেটাকে বলা হয়। তো আমি তোমাদেরকে আমার কিচেন ট্যুরটা করিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি দেখিয়ে নিই, এটা হচ্ছে আমার এন্ট্রান্স টু দ্য কিচেন। আমার কিচেনে কোনো দরজা নেই, তাই আমি এই যে একটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা কাঠের রুম ডিভাইডার। এই রুম ডিভাইডারটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম। এটা দিয়ে আমি এর দরজা হিসেবে ব্যবহার করে থাকি। আমি আগেই দেখিয়ে নিই, আমার কিচেনটা অত বেশি অর্গানাইজড নয়, কিন্তু তাও অর্গানাইজড। এটা আমি করেছি যেটা আমাদের জেনারেলি ডেইলি একটা মানে ক্লোথস ম্যানেজমেন্টের কাইন্ড অফ থিং। এটা আমার ফ্রিজ যেটা দেখতে পাচ্ছ, পাশে যেটা দেখতে পাচ্ছ ওটা একটা আমার পুরনো খাটের হেডটা ছিল। তো আমি সেটার যে পায়াগুলো আছে সেগুলোকে দিয়ে আমি একটু ইউজ করি আমার কিছু ঝোলাবার জিনিস। তো এখনও এটা পুরোটা এখনও সেটেলড হয়নি। যখন সেটেল হয়ে যাবে তখন আরও একবার দেখাবো। এই যে উপরে দেখতে পাচ্ছ আমি আমার ফ্রিজ টপটাকে এইভাবে রেখেছি। এটাও খুবই ডিসঅর্গানাইজড, কিন্তু তা সত্ত্বেও এই টপটা আমার ভীষণ কাজে লাগে। আমার কিচেনটা হচ্ছে গিয়ে মডিউলার কিচেন। তো এই যে ওপরটা রয়েছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কী বলে, ওর স্টোরেজও আছে, কিন্তু আই হ্যাভ গট আ চিমনি। এবং এটা আবার বলে রাখি, এটা হচ্ছে রিসেল হাউস, সেই জন্য কিছু জিনিস আছে যেগুলো আগে থেকেই ছিল। তো এইগুলো হচ্ছে গিয়ে ওই চিমনির পাশে কিছু স্টোরেজ আইডিয়া। আজকে বেসিক্যালি আমি একটা জিনিস ডিসকাস করতে চাই যে কেন মডিউলার কিচেন করলে এই জিনিসগুলোতে মানে আমাদের কত অসুবিধা হতে পারে। চট করে দেখিয়ে দিচ্ছি। আমার ঠিক ওটার অপোজিটে যেটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এটা একটা কাঠের তাক লাগানো রয়েছে। এটা একটু ওল্ড ফ্যাশন যদিও। ওইখানে যে আমি খাটের যে মাথাটা যেটা দেখালাম, সেই খাটেরই এটা হচ্ছে অংশ। আমি ওপরে কিছু ডাব্বাজ রেখেছি, দেখতে অনেকের হয়তো খুবই মানে খারাপ দেখতে লাগে, কিন্তু আমি একটা জিনিস যেটা করতে চাইছি সেটা হচ্ছে কি আমার কমফি কিচেন। তো সেই জন্যে এই তাকটার উপরে যত রকমের বড় বড় ডাব্বাগুলো হয় আমি সমস্ত কিছু রেখেছি। তার ঠিক নিচেই যেটা দেখতে পাচ্ছ, আচ্ছা ওইখানে হচ্ছে আমার মাইক্রোওয়েভ ওভেনের জায়গা। সেটাও আমি নিজেই তৈরি করিয়েছি। তারপরে আমি যেটা করেছি, এই জায়গাটাতে আমি স্পেশালি একটা ছোট ক্যাবিনেটের মতো করে ঠিক ক্যাবিনেট না, একটা টেবিল টপের মতো করে রেখেছি। আমার ইলেকট্রিক স্টোভ রয়েছে। এগুলো আমি সমস্তটাই কিছু যেগুলো বাড়ির পুরনো আমার আগের যে সমস্ত ফার্নিচার ছিল সেগুলো দিয়েই করেছি। খুব একটা ভালো দেখতে না হলেও আমার কাছে এগেন ইট ইজ ভেরি কমফর্টেবল। তো এটার ওপরে আমি যেটা দেখতে পাচ্ছ আমার ওয়াটার কেটল রেখেছি। আমার কিছু স্পাইসেস কর্নারও এটাতেই রয়েছে। আবারও বলছি, পেছন দিকের যে ক্যাবিনেটগুলো দেখলে ওখানে আমি রাখিনি। আমার এটা মিক্সি, সবসময় এটা ইউজ হয়, সেই জন্য আমার এটা খুব একটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন নেই। এটাকেও পরিষ্কার করতে হবে, বিকজ আমি নিউলি সেটিং আপ অল দিস থিংস। আর এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, খুবই ধুলো লেগে আছে কারণ এটা আমি অনেক দিন ইউজ করি না। তো এটাতে আমার ওই ইডলির মিক্সচার এই সমস্ত করতে খুব সুবিধে হয়। আর তারপর আমি যেটা রেখেছি সেটা হচ্ছে এটা বাসন ধোয়া হয়ে গেলে আমার যিনি হেল্পার আছেন উনি এখানে রেখে দিয়ে চলে যান। এই যে ক্যাবিনেটটা যেটা দেখতে পাচ্ছ, এটা আমি বাইরের একটা ফার্নিচারের শপ থেকে কিনেছিলাম। আমার কাছে এটাও একটা ভীষণই কমফোর্টেবল ফার্নিচার, কারণ আমি এটা ডিফারেন্ট পারপাসের জন্য ইউজ করি। যেমন ধরো এই যে শেলফটা যেটা ড্রয়ারটা যেটা দেখতে পাচ্ছ, এটা আমি বেসিক্যালি আমার হোম টুলস, কারণ আমি যেহেতু একা মহিলা, সেটা খুব একটা বেশি ভালো মানে অ্যাডজেক্টিভ শোনায় না, আমি একাই সর্বাং সর্বা। তো সেই জন্য এটাতে আমার সমস্ত কিছু
হোম টুলস থাকে। এইখানে আছে আমার কিছু মেডিকেল রিকোয়ারমেন্ট, তারপরে কিছু বাল্ব, এই সমস্ত রয়েছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছ যে সমস্ত কাপসগুলো আমি ইউজ করি না সেইগুলো আমি সাজিয়ে রেখেছি। আজকে কিচেনের এই পর্যন্ত আমি দেখাচ্ছি, তারপরে আমি পেছন দিকটাও দেখাচ্ছি। আস্তে আস্তে আমি এটাকে লাইক রেনোভেট করছি বলা যায় না, কিন্তু এটাকে আমি মানে কি বলে ওটাকে ইমপ্রুভ করছি। সেই জন্য পরের ভিডিওতে আমি আরও কিছু দেখাচ্ছি। আজকে এই পর্যন্তই রইল। পরের ভিডিওতে আমি আমার কিচেন রেনোভেশন ইমপ্রুভমেন্ট অ্যাজ আ ওয়ার্কিং ওম্যান দেখাবো। আমি চাইছি যে এটা যাতে সবাই একটু দেখে এবং যাতে আমাকে এনকারেজ করে, সো দ্যাট আই ক্যান ডু মাই হোম রেনোভেশন বেটার। থ্যাংক ইউ।